ওয়েলকাম টু নাদিয়াস কিচেন। আজকে আমরা বানাবো মাসালা চিকেন। মাসালা চিকেন বানাতে আমাদের যা যা লাগবে: 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, আর 1 চামচ করে হলুদি গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর কিছু কাঁচামরিচ, টমেটো পিউরি, 1 কাপ অনিয়ন, শাহি জিরা, এলাচি, দারচিনি। প্রথমে আমি মাংসটাকে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখে দেব। হালকা তেল দিয়ে একটু ভেজে নেব। ব্রয়লার চিকেন তো একটু ভেজে নিলে টেস্টটাও ভালো আসে। হালকা করে ভাজবো, এপিট ওপিট করে, ফ্রাই করবো না, একটু ভেজে নেব। চিকেনটা যখন ভাজা হয়ে যাবে তখন চিকেনের কালারটা এটা চলে আসবে। আমি চিকেনটাকে উঠিয়ে রেখে দেব। ওই তেলটার মধ্যেই আমি 1 কাপ অনিয়ন দিয়ে দিব, সাথে শাহি জিরা, এলাচি, দারচিনি দিয়ে চিকেনটাকেও হালকা আগুনে ভাজতে থাকবো। একটু ব্রাউনি হওয়া পর্যন্ত ওয়েট করতে থাকবো, হালকা হালকা করে ভাজতে থাকবো। যখন চিকেন অনিয়নটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আদা পেস্ট, রসুন পেস্টটা দিয়ে গুঁড়া করে নেব। তারপর সব শুকনো মশলাগুলি গুঁড়াগুলি দিয়ে একটু পানি দিয়ে দেবো। পানিটা সামান্য দেবো যেন মশলাটা পুড়ে না যায়। টমেটো পিউরিটাও দিয়ে দিলাম হালকা করে। তেলটা যখন উঠে আসবে তখনই আমি চিকেনটা দিয়ে দেব। আমি কিন্তু আর কোনো পানি দিচ্ছি না, পানি দিব না। এই চিকেনটা এখানেই হয়ে যাবে। এই মশলা চিকেন রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে কিন্তু অনেক টেস্টি। বাচ্চারা অনেক লাইক করে এই চিকেনটা। ঢাকনা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিট। দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে, তেলটা উপরে আসছে, তার মানে আমার চিকেন রেডি। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড থামস আপ। থ্যাংক ইউ।